আমাদের শিক্ষা সফর ড্রিম হলিডে পার্কের যে আকর্ষণীয় ভয়ঙ্কর রাইড আমরা প্রথম পরিদর্শন করেছি সেটা হচ্ছে ভূতের বাড়ির পার্ট নিয়ে আসছি আজকে। গত ভিডিওতে আমি বলেছিলাম আমাদের ভূতের বাড়িতে কি অবস্থা এবং কি সিচুয়েশনে আমরা পড়েছিলাম ওই দিকটা তুলে ধরবো। আজ সেটা পরিদর্শন করার জন্য যাচ্ছি। গাইস, ভিডিওটা কিন্তু পুরাটা দেখবেন, ভিডিও দেখে আবার ভয় পায়েন না। সেখানের অবস্থা দেখে ভূত কি চিল্লাবে, ভূতের আগে আমরাই চিল্লে একদম অবস্থা খারাপ করে ফেলছি। সেখানে ভাইরে ভাই যে ভয়ঙ্কর আওয়াজ আর শব্দ আসতেছিল আর যে ভয়ঙ্কর জিনিস আমরা দেখছি, এরকম পরিস্থিতি তো কখনো পড়ি না, আর এরকম গুহার ভিতরে তো কখনো আমরা ঢুকি নাই, তাই এই অবস্থা আমাদের হয়েছে।